দিনেশকরের কবিতা হে তৃষ্ণার জল পিঠে বইবে পরাজয় আর হাততালি দেব সকলে যেন তেমন জয় কারও ছিল না আয়ত্তে এরকম একটি দৃশ্য যখন গ্রাস করছে মনে পড়ল অভুক্তের ছদ্মবেশে আমরা আসলে খেতে এসেছি তোমার প্রত্যুষ প্রতিষ্ঠা এবং এবং সুপার্জিত উত্তরণ উত্তরীয় সুযোগের সঠিক ব্যবহারে কতকাল পিছনে পিছনে গোপনে রাখব ছুরি স্মৃতি হতে সরছে সবাই সমগ্রের অংশ বিশেষ প্রতিবার আমরাই আমাদের আহার তুমিও বিস্ময়কর কখনো হাত এগিয়ে দিচ্ছ কখনো পা মাথা রক্ত বুকের হাড় ক্রান্তদর্শী চোখ প্রস্তুতির ভেতর শত শত জোনাকি যন্ত্রণা শকুনির উল্লাস শেখাও এক যত্ন আমাদের অপমান অন্য যত্ন তোমার কেউ না কেউ ভাঙতই যেমন ভেঙেছিল বিনয় বিশাখা ইয়ার এমন কি মানুষের কাছে কি এভাবেই মানুষ স্মরণীয় অবহেলায় অবশ্রিত অর্চনা শুভেচ্ছা সৌজন্য নিমজ্জন নামিয়েছে তোমাকে যেমন নেমেছিল অরুণ অন্বেষা আরও আরও বহু বহু নাম এটা তোমার পথ নয় যেখানে সারি সারি পথিক চলেছে মহাবিষ্ট মৃত্যুময় কেন তবে রাত্রির পর রাত্রি অচেনা উপান্তে আশ্রয় কবেই লিখেছিলাম এই যে তাকে ভেবে লিখছি না কিছুই এ তারই গৌরব যে রয় সে শাশ্বত হয় না রচিত পূর্বধারণা অনেকের পীঠস্থান যাদের আপাতত কোনো যোগ্য নেই জনপদ স্বার্থকঞ্জলি শোনাও আমি এসেছি প্রথম বাকি সব প্রথমত কৃষ্ণমণ্ডলের কবিতা ঠাকুমার কবিতা তোর দাদুরা তখন গান গাইতে যেত রাতের পর রাত বাড়ি ফিরত না সেই গানের দলে তোর দাদু সাজত রাধা কার না কার হাত ধরে নাচত রাতের পর রাত এদিকে আমি এক গণ্ডা ছেলেপুলার নিয়ে চাল মাগছি গুড় মাগছি এর তার ঘরে এক রাতে সন্ন্যাসী দেখা দিলেন বেলগাছ থেকে পা ছড়িয়ে দিয়েছেন আম গাছে সে কি দৃশ্য খট নেই চালা নেই সন্ন্যাসীর দীর্ঘ পায়ের ছায়ায় অন্ধকার অন্ধকারে হারিয়ে গেল আমার এক গণ্ডা ছেলেপুলান গোয়ালের গরু বাছুরেরা সব গড় হয়ে প্রণাম করছে হাওয়া বইছে সন যেন তোর দাদু হাঁপাতে হাঁপাতে ছুটতে ছুটতে ফিরে এসে আমাকে জিজ্ঞেস করছে ছাগুলান কোথায় বল মাগি ছাগুলান কোথায় সাক্ষাৎ রাধার ওই রূপ ফোলা যায় জিশান রায়ের কবিতা এ এমার্কা সিনেমার আংশিক ট্রেলার আনন্দের মেশিনে গোপন সংকেত টিপতেই হুড়মুড়িয়ে উপচে পড়ে চাঁদ জ্যোৎস্নায় ভরে যায় পকেট শীত দাঁড়া বাহারি ডানা মেলে তোমার নায়িকা তখন শাসন করে শপিং মল সেনকো গোল্ড কবজিতে টোকা মেরে তুমিও রোমহর্ষক স্পাইডার দশতলা থেকে লাভ দিচ্ছ ওই মানালির ত্রিফাতে এসবেই কাঁচের উপর নিষিদ্ধ পৃথিবী ডেবা চোখে হাবু আর তার বন্ধুরা বায়োস্কোপ দেখছে বিস্ময়ে চাপা উত্তেজনায় মোটা কাঁচে থেবড়ে থাকে তাদের মুখ চোখ নাক হাত যেন কোনো গ্রহচ্যুত মোসাফিট কিম্বুত তুমি ভাবো সামান্য ওই দৃশ্যও কাভার পেয়ে যে পৌঁছে দিতে পারে আর এলাকা দখলের হয়ে গরচে ওঠে তোমার নির্বোধ পেয়ারের টমি বাচ্চা ছাগলের লাভ দেখে তোমার মেয়েটি বসে পড়েছে রাস্তায় অস্ফুট সরে কিসব বকছে আর হাততালি দিচ্ছে সঠিক দূরত্বে সঠিক অ্যাঙ্গেলে তুমি এই দৃশ্য ক্যামেরাবন্দি করে নিচ্ছ পিতৃত্ব নিগড়ে আজ ঝরে পড়ছে জ্যোৎস্না জ্যোৎস্নায় তুমি লিখতে বসছো হৃদয় ভালোবাসা মেয়ের সঙ্গে তুমিও হাত বুলিয়ে নিচ্ছ ছাগল বাচ্চার মাথায় এই হাতেই বাজারের থলি আঁকড়ে তুমি ফিরবে কোনো এক রোববার শেখাবে মেয়েকে হাড়ের গভীরে শব্দময় সূক্ষ্ম টান প্রোটিন সঞ্চয় কসাইয়ের চেয়েও নির্মম আমাদের অবচেতন মেয়েটি শিখবে একদিন হরাজোৎসনায় খাঁচা নেই বাঘও নেই বৃদ্ধ মাস্টার লাঠিতে ফর্তিয়ে কাস্তে থাকেন কতদিন তার নিখুঁত ছাঁটা হয় না গোপ দুঃখতে থাকা এই সার্কাসে মেয়েটি আরও নিঃস্ব করে আনে ড্রেস ফোজপুরি তালে তালে বুক ছাঁকায় ফাটা মোজার উপর চিকচিক করে জাং নদীর দুপাশে তপ্ত বালির উপর চিকচিক করে থাবা সার্কাসের বাঘ বনের গভীরে চলে যায় সার্কাসের বাঘ গুঁড়ি মেরে বসে থাকে ভেতরে আমাদের তবু ভয় নেই মেয়েটির নির্বিকার কোমরে ঘোরায় বহুবর্ণ রিং কক্ষপথ আমাদের মেয়েটিও জানে নেহাতে খাঁচার বাঘ আমরা নগদ টিকিট কেটে এই অভিসার সেডু প্র্যাকটিস শেষে চৌরাস্তায় দখল নেই প্রশাসন পটলার কান কামড়ে বসে থাকে লাইটির টব মধুখুড়ো ড্রামে ধরেছে দোঘুট মুছে ভি সরাবি বাবুটি শলতে আগুন ছোঁয়াতেই পটলার অন্ধকারে হুশ করে ডানা মেলে আতসবাজি আহা মুখ তুলে মুহূর্তে আকাশ চুড়ে কতদিন পর তার মা যেন বিছানা ছেড়ে উঠে দাঁড়াচ্ছে আবার দিদিকে ফিরিয়ে নিতে এসেছে কবিকার চামাইদা মুখ নামিয়ে দেখে সাপনে রজনীগন্ধায় মোড়া মার্সিডিজ সাপনে বাবুদের টাল মাটাল উল্লাস হুল্লোর পিছনে সাবধানী পটলা বিশেষভাবে আজু বহন করে চলেছে বহুমূল্য আলোর সংকেত ছুটতে ছুটতে দরজা এসে হাঁপাতে থাকে কাঞ্চা চোখে মুখে আনন্দ বিস্ময় হাতের পুটুলি করা খবর কাগজ এগিয়ে দেয় দাদুর থেকে তার দাদু এতল্লাটে তল্লাটে বৃদ্ধ চা শ্রমিক একে জড়ো হয় বস্তির মা ছেলে বাপেরা পাহাড়ি জঙ্গলে তখন রোদ টুকরো টুকরো হয়ে ছড়িয়ে পড়ছে ছোট্ট ধাবায় জিরে নিচ্ছে ট্যুরিস্ট দল ভাঙা ভাঙা উচ্চারণে পড়তে থাকে কাঞ্চা তাদের মৃত্যুর খবর গৃহীত হয়েছে কাগজে তাদের অনিচ্ছাকৃত উপোষ ছুটে যাচ্ছে হাওয়ে বাবুদের দরজা ঠেলে ঢুকে পড়েছে বসার ঘরে মস্ত আয়নায় ঝলসে উঠছে পাঁজরের কারুকাজ কিছু একটা ঘটবে এরপর ঈষৎ বিস্ময়ে শীতন বউটি বুকে টেনে নেই কাগজ কালো কালো দূর সব অক্ষরের ভেতর তার মরদ ঘুমিয়ে রয়েছে কোলের বাচ্চাটা তখন হামা দিতে দিতে বের হয় দরজা ওই সামনে তার পর্বতের চুড়ো রাজপথ এই ভোটের মরশুমে পাঁচির মনে পড়ে বিয়ের দিন লাল শাড়ি কিঞ্চিত লজ্জায় বসে থাকা লোকজন হাতে গুঁজে দিচ্ছে খাম মুখ ফিরিয়ে দেখে নিচ্ছে অচেনা জ্যোৎস্না না চাইতেই সেদিন এগিয়ে আসছে জল মাছের মাথা না চাইতেই আজও ঝমঝমিয়ে জল নামে চালাবে দু একদিন কামাই হলেই তেড়ে আসে বাবুদের বউ ভদ্র ভাষায় খিস্তি দেয় সব রাগ গিয়ে পড়ে তখন বাসনগুলোর কালিতে পাগলের মতো খসতে থাকে ধাতব যায় বুক চিন চিন গাজালা সেই পাঁচির ঘরেই আজ কি বাবুরে এসেছেন হাসছেন হাত জোর করে পাঁচি ব্যস্ত হয়ে ওঠে ভাঙা চেয়ার পেতে দেয় এক ছুটে ঘরের ভেতর জল চাপায় চায়ের হেসে এসে নরম গলায় কথা বলছেন বাবুরা দুঃখ কষ্ট জানতে চাইছেন কিসের একটা ঢেউ আচড়ে পড়ে বুকে মনে পড়ে এক ঘর ভিড়ের ভেতর আগুন সাক্ষী রেখে তস্ত পায়ে পাঁচির সেই পাক খাওয়া গরম জলে তখন ডুব সাঁতার খেলে চা পাতারা এই তো সুযোগ পাঁচির মাথাতেও তখন নতুন এক খেলা বাবুদের সাক্ষী রেখে এবার ছাপ তেপে আগুনে